আগের ভিডিওতেই কথা প্রসঙ্গে আমরা হার্ট মারমার্সের উল্লেখ করেছিলাম। চলুন আজকে এই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করি। প্রথমে যদি জিজ্ঞেস করেন হার্ট মারমার কি, তাহলে বলবো হার্ট মারমার্স হলো হৃদস্পন্দনের অতিরিক্ত একটি শব্দ। এই শব্দ কিন্তু অনেক কারণে হতে পারে, যেমন আগের ভিডিওতে আমরা বলেছি এটার জন্য দায়ী রক্তের ডেন্সিটি, রক্তের ফ্লো এটসেট্রা, কিন্তু এছাড়াও এটা হার্টের ভালভের কোনো রকমের সমস্যার জন্যও হতে পারে। হার্ট মারমার কিন্তু বোঝায় যে আপনার হৃৎপিণ্ডের মধ্যে রক্ত চলাচলটা কিন্তু স্বাভাবিক এবং স্মুথলি হচ্ছে না। এই হার্ট মারমার বিভিন্ন ধরনের হয়। প্রধান তিনটি হলো সিস্টোলিক, যা আপনার হৃৎপিণ্ড সংকোচনের সময় হয়। 2 ডায়াস্টোলিক, যা হলো আপনার হৃৎপিণ্ডর মাংসপেশিগুলো যখন রিল্যাক্সড বা শিথিল থাকে সেই সময় হয়। এবং 3 হলো কন্টিনিউয়াস, যা আপনার গোটা কার্ডিয়াক সাইকেল জুড়েই চলে। তো এই হার্ট মারমার্স কিন্তু ইনোসেন্টও হতে পারে বা অক্ষতিকারকও হতে পারে, এবং এর কিন্তু খুব ক্ষতিকারক ফলাফলও হতে পারে। এবং শুনলে অবাক হবেন যে 70 থেকে 72% বাচ্চা এবং শিশুদের কিন্তু এই হার্ট মারমার্সের সমস্যা বেশি দেখা যায়। অথচ আমরা এই বিষয়ে কিন্তু কোনোদিনই খুব একটা সচেতন ছিলাম না। এবং আপনি তার কারণ ভাবতে পারেন যে আচ্ছা, এই হার্ট মারমার্স আমি মাপবো কী করে? আমি যদি সচেতন হব তো আমি এটা মাপবো কী করে? এর জন্য অনেক টেস্ট আছে, যেমন ধরুন আপনি ইকোকার্ডিওগ্রাম করতে পারেন, আপনি চেস্ট এক্স রে করতে পারেন এবং ইসিজিও করতে পারেন। তার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার হার্ট মারমার্স আছে কি না। এবং এর কয়েকটা খুব কমন এবং খুবই ন্যাচারাল সিমটমসও হয়, যেমন ধরুন হঠাৎ ওজন বৃদ্ধি, কিংবা ধরুন হাতের নিচের অংশে নীলচে রং, বা ধরুন বুকে চাপচাপ ভাব, বুকে চিনচিনে ব্যথা, এগুলো তো আছেই। এবং হচ্ছে এই আমি যে টেস্টগুলো বললাম এগুলো যদি আপনি নিয়মিত করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার হার্ট মারমারের সমস্যা আছে কি না। এবং এখানেই কিন্তু চলে আসে নিয়মিত স্ক্রিনিংয়ের মাহাত্ম্য, যা নিয়ে আমরা আগে একটি ভিডিওতে কথা বলেছি। তাই নিয়মিত স্ক্রিনিং যদি আপনি করেন আপনার হার্টে, আপনি অবশ্যই সচেতন থাকবেন এবং খুব বড় একটি বিপদের থেকে রক্ষা পাবেন। তো এই ছিল হার্ট মারমারের বিষয়ে কয়েকটা বেসিক্স জিনিস। এর ব্যাপারে আপনি আরও ডিটেলে আরও বেশি জানতে চাইলে আমাদের ওয়েবসাইটে চলে আসুন, লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে, ব্লগগুলো পড়ে ফেলুন এবং কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানান। পরের ভিডিওতে দেখা হবে অন্য কোনো একটা বিষয়ে, যেখানে আমরা বিস্তারিত আলোচনা করব। নমস্কার।